আবৃত্তি করছি আমাদের স্বাধীনতার স্বপ্নভঙ্গের বেদনাময় চিত্রকে কেন্দ্র করে রচিত খ্যাতিমান ইংরেজি শিক্ষক, সমকালীন জনপ্রিয় সাহিত্যিক, থিওরিস্ট ও সমাজ গবেষক কবি ইসমাইল হোসেন ফরিদের কবিতা ধর্ষিতা মাতৃভূমি। মা, তোমার দেহ এমন ক্ষতবিক্ষত, আর নয় নীরবতা, আর নয় সহ্য করা, না, আর নয় এই ধ্বংসলীলা, আর নয় এই দুঃসহ দৃশ্য। তোমার বুকের উপর চেপে বসেছে রক্তলোলুপতায় উন্মত্ত হিংস্র নেকড়ের দল। তাদের চোখে হিংস্র চাহনি, পিছনে লাঠিয়াল বাহিনীর শক্তি, মুখে মিথ্যার বিষ বাষ্প, আর চারপাশে চাটুকারদের তোষামোদ। তারা তোমার রক্ত শুষে নিয়ে উৎসব করে যেন মৃতদেহের ওপর একদল শকুনের পৈশাচিক উল্লাস। ক্ষমতার সিংহাসনে যেই আসতে চায় তার হাতে থাকে মিথ্যার জপমালা, মুখে স্বপ্নের বুলি। কিন্তু ক্ষমতায় বসার পর তারা রূপ নেয় বিকট বিভৎস রাক্ষসে রাষ্ট্রধর্ষকে। তারা ছিঁড়ে নেয় তোমার আঁচল, লুটে নেয় তোমার লজ্জা, তোমার স্বপ্ন, তোমার গৌরব, আর তোমার অনাগত প্রজন্মের ভবিষ্যৎ। একজন ধর্ষক ধর্ষণ করে কেবল একটি দেহ, কিন্তু রাষ্ট্রধর্ষকেরা ধর্ষণ করছে তোমাকে এবং তোমার কোটি কোটি সন্তানের আশা। পিষে ফেলছে তাদের স্বপ্ন, গ্রাস করছে নদী, পাহাড়, বন, মাঠ, ছিনিয়ে নিচ্ছে ভোটাধিকার, বাকস্বাধীনতা, ন্যায় বিচার। তারা কেড়ে নিচ্ছে শিশুর সরল হাসি, মায়ের শান্তির নিঃশ্বাস, শ্রমিকের ঘামের দাম, কৃষকের সোনালী ফসল। কিন্তু শোনো মা, আমরা আর নীরব নই, আর হব না। আমাদের রক্তে জমে থাকা ক্ষোভ এখন জ্বলন্ত আগ্নেয়গিরি, ফেটে পড়বে বজ্রের গর্জনে, গগন বিদারী তুর্যধ্বনিতে। আমাদের পদক্ষেপ হবে মহাপ্রলয়ের জলোচ্ছ্বাস, আমাদের মুষ্টি হবে বজ্রাঘাতের মহাস্ত্র, আমাদের চোখে জ্বলবে প্রতিশোধের আগুন। আমরা ছিঁড়ে ফেলবো তোমার শিকল, পুড়িয়ে ছারখার করব ধর্ষকদের আস্তানা, ফিরিয়ে আনবো তোমার আঁচল, আর স্বাধীনতার স্বচ্ছ জলে ধুয়ে দেব তোমার রক্তমাখা শাড়ি। তুমি আমাদের মা, তোমার প্রতিটি ক্ষত আমাদের জ্বলন্ত ক্রোধ, তোমার প্রতিটি অশ্রু আমাদের শপথের অগ্নিশিখা। শেষ নেকড়ে সিংহাসন থেকে না নামা পর্যন্ত আমরা লড়বো, লড়তেই থাকবো, লড়তেই থাকবো। আমরা তোমার বিদ্রোহী সন্তান, জীবনের বিনিময়ে হলেও ভেঙে দেব এই নেকড়েদের দাঁত, গুড়িয়ে দেব তাদের হিংস্র থাবা, পুড়িয়ে ছাই করে দেব তাদের ক্ষমতার আসন, আর তাদের নাম চিরতরে খোদাই করব ধর্ষকদের কালো কলঙ্ক পটে, যাতে ইতিহাস অনন্তকাল ধরে ছুঁড়ে মারে ঘৃণার থুথু। তাদের বিভৎস মুখের ওপর, তাদের বিভৎস মুখের ওপর, তাদের বিভৎস মুখের ওপর।